হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুক উইথ শাহিন মজুমদার। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের 1 কাপ পেঁয়াজ ও 1টি ডিম দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খুবই অল্প উপকরণে অল্প সময়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এই পেঁয়াজটা একটু মোটা করে কুচি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। এখন এই সবগুলো উপকরণ একটি বড় মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, 1/4 চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন একটু নরম হয়ে গিয়েছে, তখন আরও 2 টেবিল চামচ বেসন ও 1টি চামচ পরিমাণ চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু মিশিয়ে নেব। এইবার আমার মিশ্রণটি পারফেক্ট হয়েছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প মিশ্রণ নিয়ে এভাবে একটু গোল করে তেলের মধ্যে ছেড়ে নেব। এই সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। একইভাবে সবগুলো নাস্তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হালকা ব্রাউন কালার হয়ে আসলে তখন উল্টে দেব। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে তেল ভালো করে ঝরিয়ে একটি প্লেটে তুলে নেব। তারপর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।